এখন কিভাবে কি করব বুঝতেছি না। ঈদ উপলক্ষে কেমনে কি করতাম, কেমনে থাকতাম, ঘর বাড়ি সব পুরা জমিনে জমিনে টিন সব উঠতেছে। এখন কিভাবে কি করবো এই ঈদের মধ্যে? পরিবার নিয়ে কি ঘরে এগুলা ইয়ে করবো, পরিবারের মুখে ঈদে কিছু দিমু? আমাদের বর্তমানে পরিস্থিতি কিছুই নাই, আমরা একেবারে নিঃস্ব, এখন একেবারে শূন্য। এখন আমাদের আর কিছুই করার নাই বর্তমানে। আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন। রাকিব হোসেন। ঘরটা হলো আপনার? জি, আমারই ঘর, আমারই বাড়ি। আচ্ছা। আমি আমার বাবা মার একমাত্র সন্তান। বলে কি হয়েছে ঘর? এখানে হয়েছিল, আমি আজকে সকালে চট্টগ্রাম থেকে বাড়িতে আসছি ঈদ উপলক্ষে পরিবারের সাথে আনন্দ সাথে ঈদ কাটানোর জন্য আসছি। আমার আম্মুরে পাঠাইছিলাম আমার নানুর বাড়িতে একটু দরকারে। হঠাৎই দেখলাম যে মানে আমার আম্মু যাওয়ার পরে একটা বাতাস ছুটলো, বাতাস ছোটার পরে হালকা বৃষ্টির পর দেখলাম যে মানে এখানে অজস্র পরিমাণ মানে শিলা বৃষ্টি হইতেছে, যার কারণে কিছু দেখা যাচ্ছে না আশেপাশে। হঠাৎ করে ঘর পশ্চিম পাশ থেকে উঠাই আমার গায়ের উপরে, আমার পরিবার সহ, আমার দুধের বাচ্চা সহ আমি বৃষ্টির মধ্যে, শিলাবৃষ্টির মধ্যে কোনো রকম আমার বাচ্চার জীবনটা আমি বাঁচাইছি। আমি ঘর রাখতে পারিনি, নিজে কোনো রকম পরিবারের বাঁচাইছি। এটুকু ছাড়া আমার কাছে আর কোনো কিছু অবশিষ্ট বাকি নেই। হঠাৎ বাতাস এসে, বাতাস ঘরটার উড়াই লই গেছে এবং আমরা ঘর তলে পড়িয়া গেছি এবং ঘর গাছের আগা তুলে লাইছে। এখন আমগো থাকার মতন জায়গা নেই, সবগুলা ভাঙ্গি চুরি সব ইয়া করিয়া লাইছে। এখন আমগো থাকার মতন জায়গা নেই, এখন থাকুন কি? পঞ্চায়েত কি জীবন দোকানে সব কিছু সব লয়ে গেছে, সব কিছু নাই, সব উল্টায় পাল্টায়, সব ভাঙ্গি চুরি তাস নাচ করি সব যা আছে সব লয়ে গেছে। কয়টা ঘর? ঘর হলো তিনটা, তিনটা বসত ঘর। কি কি নাম? নাম কি? আমার নাম আব্দুল্লাহ, আর হলো সলমান, আর হলো গোপাল চন্দ্র দাস। আর এই এলাকার আর কি এই এলাকায় বহুত আর বহুত অনেকগুলা, বহুত দেখতে পারেন অনেক আছে, বহুত কিছু করেন বলবো, কিছু করেন হঠাৎ বাতাস আইয়া একটা বাতাসে মোড়ের লগে ঘরটা উড়ে লই গেছে এবং ঘরের তলে আমরা সবাই পড়ছি। আমার মাথা হাঁটি গেছে, তারপর আর মা আমার আম্মার আমি শুয়েছে, মাথা হাঁটি গেছে, ঘরের তলে পড়ছি। তাড়াতাড়ি দৌড়িয়ে যাই, এখন মানুষজন নাই, দুইজনে গেছে চিরে দিতে, বৃষ্টি পড়ে যেই লাশ দেখি গেছে রানা ফরাজারে দেখছি যেরকম ঠিক ওই কায়দায় ঠ্যাং ওই পাশে বেহারা, বহুত কষ্ট দিয়ে দুই তিনজনে আস্তে আস্তে ধরিয়া এরপরে লোকজন কয়েকজনে টাইমে নিয়ে ইজি বাইক উঠেছি। তখন দেখি আমার সম্পূর্ণ গা থরথর এই কাঁপে, তখন ইজি বাইক উঠেই দিছি, কিছু করতে পারি না। আমি তখন হাত দিয়ে দেখছি ঘরে ছিল ওরা 2, 3, 5 জন ছিল। হ্যাঁ, তার ভিতরে একজন মারা গেছে আর ছোট্ট একটা বাচ্চা ছিল, এটা এখন মনে হয় খুব সম্ভব আরো হয়ে গেছে। আর বড় বাচ্চাটা নানা নানি এরা ওই সাইডে ছিল। গাছটা 50% এক সাইডে ডাবি গেছে আর এক সাইড আছে, তারা এই সাইডে ছিল, ভালো সাইডে। আর আচ্ছা, এই ওনার যে মারা গেছেন ছেলে মেয়ে কয়জন? ওনার ছেলে মেয়ে 3 কন্যা, এই ছোট মেয়ে ওনার কাছেই রাহে। রুবি। আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন। আমরা সামনে বাড়িতে ছিলাম, তার ওই খাড়া দিলিক মারে, তখন ও আমার ছোটো মেয়ে রুবি, ওর পোলা আর মাইক লইয়া ওরা যে খাটে ঘুমে এই খাটে পিছনে আসে, আর আমি আমার পরিবার এরা সামনে দাঁড়ানো ছিলাম। তা খালি একটা শব্দ পাইছি, বললাম তো আর সুযোগ পাইনি, খালি গ্রিম করি করছে, দেখি আমার ঘর বাইকে ভরি গেছে। এরপর তো লোকজন বৃষ্টির কারণে কোন বললো বলে আমার কোথায় দেয়, আমার নাতি করে বাইরেছে, আমার নাতনি আর আমার মাইয়া আমি বাইরের তার পারিনি, এরা লোকজন আইয়া ভিজে ভিজে হেরে বাইরে এই পর্যন্ত। আপনার কি নাম? আপনার? আমার নাম আব্দুল জব্বার কাজী। এই বাড়ি কি আপনার? জি। আপনার মেয়ে কি আপনার বাড়িতে থাকে? হ্যাঁ, আমার বাড়ি, হ্যাঁ আমার বাড়ি থাকে। একটা অনাকাঙ্ক্ষিত ঘূর্ণিঝড়ে এই একটা চাম্বল গাছটা পড়ে এই স্পটটায়, ওই যে জায়গাটা দেখছেন ওই খাটটার উপর একটা বাচ্চা সহ মা বসা ছিল, দিকে চাপড়ে বাচ্চাটা ভয় পাচ্ছিল,
ওই অবস্থাতেই গাছটা পড়ছে। ঘরটা পুরোই দেখতেছেন বিধ্বস্ত অবস্থায়। বাচ্চাটা কোনো রকমে বেঁচে আছে, অসুস্থ খুবই খুলে নিয়ে গেছে। আর বাচ্চার মা সরাসরি স্পট ডেড। তাকে ঝড় শেষ হওয়ার পরে এলাকার লোকজন যারা ছিল সবাই মিলে খাটটাকে নিচ থেকে কেটে তারপরে বের করছে। হসপিটাল পর্যন্ত নেওয়া হয়েছিল, তো ডাক্তার কিন্তু ঘোষণা করছে যে হয়তো স্পটেই মারা গেছে। বাচ্চা দুইটা, একটা ছেলে একটা মেয়ে, দুটোই শিশু। বাচ্চার মায়ের বয়সও কম। পুরো পরিবারে একটা বিধ্বস্ত অবস্থা, যেটা মর্মান্তিক, বেদনাদায়ক এবং সবার কাছে একটা দুঃখজনক ঘটনা। আশা করি, প্রত্যাশা করবো যে কারো জীবনে যেন এই ঘটনাটা না ঘটে। সবাইকে উপরওয়ালা ভালো গাছটা এমনভাবে পড়ছে, দেখতেই পাচ্ছে যে কারেন্টের তার লুইটি খাম্বা, 5টা খাম্বা পড়ছে, বড় বড় খাম্বা পড়ে দিয়ে কি ঘরটা পড়ছে, ঘরের মাঝখান দৃষ্টি পড়ছে। এক সাইডে একটু ভালো ছেলে, ওই সাইডে কিছু লোক ছেলে, ওরা বাঁচতে আছে। আর এক সাইডে 2জন লোক ছিল, দুজন একজন মারা গেছে। না, মা মেয়ে ছিল, মা মেয়ে ছিল, মা মেয়ে ছেলেও ছিল, না মা মেয়ে ছেলেও ছিল, ছেলেটা সরে গেছে। আর মেয়েটা আর মা ছেলে ওই যে মার গাড়ির উপরে গাছ পড়ছে। আমার নাম মোহাম্মদ বাস্তুর রহমান আলাদার। আচ্ছা স্যার, আজকে যে ঘূর্ণিঝড়টা হলো, এটা কোন কোন এলাকায় মূলত আঘাত করছে, কী ধরনের ক্ষতি হয়েছে একটু যদি বলতেন? ধন্যবাদ আপনাকে। আজকে পিরোজপুর জেলায় যে ঘূর্ণিঝড়টি আঘাত হেরেছে, এটি মূলত পিরোজপুর সদর উপজেলায় এবং ইন্দুরকানী উপজেলার কিছু অংশে মারাত্মকভাবে আঘাত ফেলেছে। আর অন্যান্য যেসব অঞ্চল প্রবাহিত হচ্ছে সেগুলো খুব বেশি মারাত্মক না। এই ঘূর্ণিঝড়ে আমরা এ পর্যন্ত যে তথ্য পেয়েছি, 1জন নিহত হয়েছে এবং এ পর্যন্ত আমাদের প্রাপ্ত তথ্য মতে 15 জন আহত হয়েছে, যারা হাসপাতালে চিকিৎসা নিয়েছে। 3জন তার মধ্যে চিকিৎসাধীন আছে। আর এছাড়া বেশ কিছু বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমরা নিহত পরিবারকে জেলা প্রশাসন পিরোজপুরের পক্ষ থেকে 20,000 টাকা আর্থিক সহায়তা করছি এবং যে দুর্গত পরিবারগুলো তাদেরকে শুকনো খাবার পৌঁছে দেওয়া হচ্ছে। আমরা এখনও আমাদের উপজেলা প্রশাসনগুলো এবং আমাদের সাথে যারা কাজ করে সকল দপ্তর আমরা একজনের কাজ করছি। আর যে চলাচলের যে সড়ক, মূল সড়ক চলাচলের উপযোগী হচ্ছে এবং অন্যান্য যে সড়কগুলো সেগুলো উপযোগী করা হচ্ছে। উপরে পড়া সকল গাছ ফায়ার সার্ভিস, বন বিভাগ সহ অন্যান্য সকল দপ্তরের সহযোগিতায় অপসারণ করা হচ্ছে। আর আমাদের যে কর্মতৎপরতা অব্যাহত আছে, আমরা পরবর্তীতে আপনাদের আপডেট জানাবো। বিদ্যুতের অবস্থাটা বিদ্যুতের বিষয় হলো যে বেশ অনেক স্থানে গাছ এবং গাছের ডাল পুড়ে বিদ্যুতের খুঁটি ভেঙেছে এবং যে সরবরাহের যে তার বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। বিদ্যুৎ বিভাগ এটি রিপেয়ার করার জন্য কাজ করছে। আমরা আশা করছি যে বিকাল নাগাদ ভালো একটা তথ্য পাওয়া যাবে।